আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম আপনাদের পছন্দের নাটক সিরিয়াল মাশরাফি জুনিয়রের 517তম পর্বের আপডেট নিয়ে। প্রিয় দর্শক, 517তম পর্বে রয়েছে চোখ ধাঁধানো কিছু আশ্চর্য ঘটনা, যা কিনা আমি আপনাদেরকে এখন জানিয়ে দেব। তার আগে যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, তারা আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করতে একদমই ভুলবেন না। আলী ইমামের সকল চক্রান্ত এবার শুধু পরিবারের কাছেই নয়, বরং পুলিশের কাছেও ধরা পড়ে গেছে। তাই তিনি পুলিশের কাছ থেকে বাঁচার জন্য নতুন এক নাটক সৃষ্টি করেছেন। তবে তিনি পুলিশের হাত থেকে এবার কোনোভাবেই রক্ষা পাবেন না। আলী ইমামের খেলা এবার শেষ। দায়িত্বরত মহিলা পুলিশ তাকে ঠিকই পিছন থেকে ধরে ফেলবে এবং আলী ইমামকে দেখা যাবে এবার থানায় নিয়ে যেতে, কারণ তার আসল শ্বশুরবাড়ি হচ্ছে ওটাই। কেননা আলী ইমাম কখনোই চাননি সাদিক সাহেব এবং রুনা ম্যাম একসাথে থাকুক। এতদিন তিনি তার সংসারের মাঝে কাটা হয়েছিলেন। অন্যদিকে নওরিন ম্যামের লয়ারকে দেখা যাবে থানায় আসতে, কিন্তু তাতে কোনোই ফায়দা হবে না, কারণ যেখানে নওরিন ম্যামের বাবা নিজেই তার মেয়ের বিরুদ্ধে মামলা করেছেন, সেখানে নওরিন ম্যামের উকিল খুব বেশি একটা সুবিধা করতে পারবেন না। এর ফলে নওরিন ম্যাম তার বাবার উপর প্রচন্ড ক্ষিপ্ত হয়ে যাবে। তবে চেয়ারম্যান স্যার যেটা করেছেন একদম ঠিক কাজটিই করেছেন। এটা ছাড়া নওরিন ম্যামকে পথে আনার তার কাছে আর কোনো রাস্তা খোলা ছিল না। অন্যদিকে রুনা ম্যামের ভাই সুজন সাহেবকে দেখা যাবে ভয়ে ভয়ে জেলে দিন পার করতে, কেননা তিনি সব জায়গায় বোকামি করে বেশি কথা বলেন। আর রুনা ম্যামকে দেখা যাবে তার স্বামী ও সন্তানের জন্য ব্যাকুল হয়ে যেতে। আর নাটের গুরু পঙ্কজ সাহেবকে দেখা যাবে এই জায়গা থেকে ও জায়গায় পুলিশের ভয়ে পালাতে। তবে তিনি বেশি দিন পালিয়ে পার পাবেন না, পুলিশ তাকে ঠিকই খুঁজে বের করবে। আর সকল অপরাধীদের শেষ আশ্রয়স্থল জেলখানায় তাকে বন্দী করা হবে। প্রিয় দর্শক, এই সকল চোখ ধাঁধানো চাঞ্চল্যকর দৃশ্যগুলি আপনারা দেখতে পাবেন মাশরাফি জুনিয়র নাটকের আগামী পর্বে। মাশরাফি জুনিয়র নাটকের 517তম পর্বটি আপনারা দেখতে পাবেন আগামীকাল ঠিক রাত 9টায় দীপ্ত টিভির ইউটিউব চ্যানেলে। সব ধরনের নাটক ও তথ্যের আগাম আপডেটের জন্য আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ব্রেইন টিভি মিডিয়ার সাথেই থাকুন, এই প্রত্যাশায় আজকের মতো আল্লাহ হাফেজ।